হাই ক্লাস মডেলের 2000 ওয়াটের ইউপিএস মোড ডিসপ্লে সহ ইনভার্টারটি সুনামগঞ্জ থেকে আমাদের কাছে এক ভাই সার্ভিসিং করার জন্য আমাদের কাছে পাঠিয়েছে। এই ইনভার্টারটি আমরা খুলে দেখি যে আগেও কোনো এক টেকনিশিয়ান ভাই হয়তো এই ইনভার্টারটি রিপেয়ার করে দিয়েছিল এই ভাইটিকে, কিন্তু এই ইনভার্টারটিতে এখন বর্তমানে যে অবস্থায় আছে সকল মসফেট ডিসি সাইটের 6টা মসফেট থাকে, 6টা মসফেট একদম পুরো ব্রান হয়ে গেছে, আর এসি সাইটেরও মসফেট কয়েকটা নষ্ট হয়ে গেছে। তো আমরা ডিসি সেকশন একদম পুরা যে অবস্থা সেটা আমরা রিকভার করি এবং রিকভার করে আমরা ডিসি সেকশনের সকল মসফেট লাগিয়ে আমরা এই ইনভার্টারের ডিসি সেকশনটি ওকে করি। এবং ডিসি সেকশন ওকে করার পরে আমাদের মেন পার্ট হলো যে হাই ভোল্টেজ চেকিং করা। আমরা হাই ভোল্টেজে আমরা ডিসি একটি লুড ব্যবহার করি 40 ওয়াটের মতো, এবং ডিসি সাইটের লুডটা দিয়ে আমরা নিশ্চিত করি যে ডিসি সেকশন ঠিক আছে কিনা। এরপর আমরা এসি সেকশনের যে 4টা মসফেট থাকে সেই 4টা মসফেট সুন্দর ভালো মানের, সবচেয়ে ভালো মানের মসফেটগুলো আমরা এখানে লাগিয়ে আমরা চেক করি, এবং চেক করার শেষে এই ইনভার্টারটি রিপেয়ার করা হয়। তো সকল কিছু রিপেয়ার করার শেষে আমরা এটি প্রায় 30 মিনিটের মতো লুড টেস্ট করি, এবং অটো চেঞ্জিং যে সিস্টেমটা বা ব্যাটারি চার্জিংয়ের যে ভোল্টেজটা সেটাও আমরা ফিক্সড করে 14.4 করে দেই, এবং 220 ভোল্টে এসি ভোল্টেজ লাইন করি। তো যাদের এই ধরনের ইনভার্টার আছে রিপেয়ার করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ